আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের মধ্যে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। কিভাবে সিলিং ফ্যানের পাখা রিপিট মারে A to Z ভিডিও অনেকেই জানেন না, হয়তো দেখেন, কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে A to Z ভিডিও সিলিং ফ্যানের পাখা কালার করা, রিপিট মারা, কি কোন মেশিনে কিভাবে কি কাজ করে A to Z ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করছেন, দ্রুত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। সবাই ভিডিও দেখতে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। হ্যালো গাইস, এটা হলো কমপ্লিট পাখা, এটার ভিতরে ঢুকানো। আপনাদের দেখাবো A to Z শুরু থেকেই। আবার বলছি, এটার নাম হলো শেকেল। এটাই আমরা বডিতে লাগাই, ঠিক আছে গাইস। এটা হলো পিন করা ব্লেড। আপনারা দেখতে থাকুন, পুরোটাই মোটামুটি ধরে তুলছি আজকের ভিডিওতে। এই দেখেন, রিপিট ঢুকে হাতুড় দিয়ে বাড়ি দিয়ে সোজা করে দিচ্ছে, মানে যেন খুলে না পড়ে। এগুলো হলো রিপিট। সো গাইস দেখেন, এটা হলো রিপিট। এই যে ঢুকাচ্ছে, দেখাবো আপনাদেরকে কিভাবে ঢুকায়। ফলো করুন। এই যে দেখেন, চার পয়েন্টে চারটা ঢুকাইছে। এই যে একটা পেপার দিয়েছে, এই যে এখন একটা শেকেল দিয়েছে। শেকেল দিয়ে যে বাড়ি দিবে, এখন বাড়ি দেওয়ার কারণ হলো রিপিট গুলা যেন বাইর হয়ে না যায়। সো গাইজ এই দেখেন, এখানে রাখা হয়েছে অনেকগুলা শেকেল, এমনকি ব্লেডের ভিতরে ফিটিং করা। এটার নাম হলো পাওয়ার পেস্ট মেশিন। এটার ভিতরে ফ্রেশ করে, মানে এই যে লুজটা ছিল, এই লুজটা এখন চলে যাচ্ছে এই ফ্রেশের কারণে। সো গাইজ এটা হলো একটা সেমি অটো মেশিন, মানে পাওয়ার পেস্ট সেমি অটো, মানে অটোতে কাজ করবো, ম্যানুয়ালও কাজ করব। এটা হলো ওই মেশিন গাইজ, এটা ইন্ডিয়ান থেকে আনা। আপনারা দেখতে থাকুন, আরো ভিডিও আছে। তারপরে তারপরের প্রসেস, এই ব্লেডটা যে সোজা আছে কিনা এটা এখন চেক করা হবে, সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, ব্লেডগুলো চেক করতে আছে, ব্লেডটা কি সোজা আছে কিনা, অ্যাকুরেট মাপে আছে কিনা, কোনো সাইডে টাল টুল আছে কিনা। A to Z এটার ভিতরে ধরে তোলা হয়েছে। সো গাইজ আপনারা দেখতে থাকুন, আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটা হলো কমপ্লিট হয়ে গেছে। এগুলো সব অ্যাকুরেট মাপ। এখান থেকে চলে যাবে ওয়াশিং হবে, ওয়াশিং থেকে হবে তারপরে পেইন্ট। সো গাইজ আমি চেষ্টা করবো কিছুটা আপনাদের মাঝে ধরে তুলতে। সো পরবর্তীতে ভিডিও ওয়াশিং এটা দেখাবো। আজকে দেখাবো একটুটুকু যেটুকু আমার হাতে আছে। এটা রং করা হয়ে গেছে, এই দেখুন গাইজ, রং করা হয়ে গেছে। এটা আরেকটা মডেল। তারপর হবে প্যাকেট। আমাদের বিভিন্ন কালারের মডেল, বিভিন্ন ডিজাইনের ফ্যান আছে। আমাদের ফ্যানের নাম হলো ক্লিক, আরএফএল কোম্পানির একটা প্রোডাক্ট। এই দেখেন, কার্টুন করা। সো গাইজ আরএফএল এর ফ্যান অনেক ভালো, অনেক কোয়ালিটি সম্পন্ন, অরিজিনাল মালামাল দিয়ে ব্যবহার করা হয় বা তৈরি করা। সবাই ক্লিক ফ্যান কিনবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।